নমস্কার। বৃহৎ শিবপুরাণ অষ্টসপ্ততিতম অধ্যায় হরিকেশ নামক যক্ষের উপাখ্যান। সনত কুমার কহে, শোনো ঋষিগণ, বলিতেছি অতঃপর অদ্ভুত ঘটন। পূর্বে এক যক্ষ ছিল পূর্ণভদ্র নামে, পুত্র এক জন্মে তার এই ধরাধামে। হরিকেশ নাম তার অতি বীর্যবান, ব্রহ্মণ্য নাহি ছিল তাহার সমান। জন্মাবধি সেই পুত্র শঙ্কর উপরে, অনুত্তম ভক্তি রাখে একান্ত অন্তরে। দিবানিশি শিবরূপ করয়ে চিন্তন, তন্ময় হইয়া করে নেত্র নিমিলন। তাহার এতেক ভাব পরিদর্শন, পূর্ণ ভদ্র সম্বোধিয়া কহিল তখন, শুনো শুনো হে বৎস বচন আমার, যক্ষকুলে জন্মিয়াছ গুণের আধার। যক্ষের উচিত কার্য কেন নাহি কর, নয়ন মুদিয়া কিবা ভাব নিরন্তর। আমার বচন হৃদে করহ ধারণ, অন্তরের এই ভাব কর বিসর্জন। যক্ষের উচিত কার্য করহ যতনে, অধিক বলিব কিবা তোমার সদনে। পিতার এতেক বাক্য করিয়া শ্রবণ, বিনয় বচনে কহে তখন তনয় তখন। জন্ম লইয়াছি আমি অনিত্যয়ে ভবে, সংসারের সারবত্তা নাহি জানি এবে। ইহাতে বাসনা মম কিছু মাত্র নাই, কহিনু মনের কথা তাচ্ছ বঠায়। পুত্রের এতে বাক্য করিয়া শ্রবণ, রোষ বসে পূর্ণভদ্র কহিল তখন, তবে আর কিবা কাজ থাকি নিজ ঘরে, যথা ইচ্ছা তথা যাহ অতি দ্রুত করে। পিতার এতেক বাক্য করিয়া শ্রবণ, হরিকেশ গৃহে হতে করেন নিষ্ক্রমণ। বারাণসীপুরে গিয়া অতীব সত্তরে, তপ আরম্ভিল তথা একান্ত অন্তরে। চক্ষুর নিমেষ তাহার না হয় পতন, স্থান সম হয়ে তপ করে আচরণ। শুষ্ক কাষ্ঠ সমতার হল কলেবর, সদা ভাবে কোথা সে যোগীর ঈশ্বর। ইন্দ্রিয় সংযম করি সেই মহাত্মন, নির্জল হইয়া তপ করে আচরণ। সহস্র বরষ দিব্য অতীত হইল, তথাপি শিবের নাহি করুণা জন্মিল। বাল্মীক জন্মিল ক্রমে তাহার তার দেহ পরে, পিপীলিকা তার মাঝে নিবসতি করে। সূচি মুখ মুখ দিয়া পিপীলিকাগণ, তাহার দেহেতে সদা করয়ে দংশন। রুধিরের বিন্দু তাহে ঘন ঘন পড়ে, সংজ্ঞা নাহি তবু চিত্তে একান্ত অন্তরে। এই রূপে তপ করে যক্ষের নন্দন, দিবানিশি ভাবে কোথা দেব পঞ্চানন। হেন কালে উমাদেবী দেব মহেশ্বরে, চরণ বন্দিয়া কহে সুমধুর স্বরে, শুনো শুনো ভগবান করি নিবেদন, উদ্যান দর্শনে বাঞ্ছা হতেছে এখন। কাশীর উদ্যান মাঝে করি বিচরণ, কাশীর মাহাত্ম কথা করিব শ্রবণ। দেবীর এতেক বাক্য শুনি মহেশ্বর, সহাস্য বদনে হন প্রফুল্ল অন্তর। পার্বতী সহিতে পারে হরিশ অন্তরে, বাহির হলেন প্রভু ভ্রমণের তরে। উদ্যান মাঝেতে ক্রমে করিয়া গমন, দেবীর যতেক দ্রব্য পরাণ দর্শন। একে একে কত শোভা দেখাতে লাগিল, উদ্যান হেরিয়া হৃদে আনন্দ জন্মিল। অশোক পুণ্যাগ আদি পুষ্পতরুগণ, উদ্যান মাঝেতে সব হতেছে শোভন। শত শত ভ্রমরেরা পুলক অন্তরে, কুসুমে কুসুমে গিয়া বসিছে সাদরে। স্থানে স্থানে সরোবরে কত শত দল, ফুটিয়া রয়েছে কিবা অতি সুবিমল। দাত্যুহ সারস আদি বিহঙ্গমগণ, সর
করে জল কেলি করে সর্বক্ষণ, চক্রবাক স্থানে স্থানে করে বিচরণ, কপোত ভ্রমিছে কত না যায় গণন, কাদর্য কদম্ব ভ্রমে পুলকে মগন, কারণ্ডব রব করে অতি বিমোহন, মত্ত লিকুল কত গুণ গুণ করি, ভ্রমিতেছে চারিদিকে সবে উড়ি উড়ি, বিকশিত পুষ্প ভরে যত তরুগণ, শোভিতেছে কিবা আহা অতীব মহন, সহকার পুষ্পকত শোভে বৃক্ষ ডালে, দুলিতেছে মন্দ মন্দ প্রবণের তালে, শিশু শনে মৃগীগণ করে বিচরণ, নব নব ঘাস সবে করেছে ভক্ষণ, আনন্দে মৃগেন্দ্রগণ বিচরণ করে, হিংসা দেশ নাহি কবু কাহার অন্তরে, তরাক শোভিছে কিবা উত্তাম ভিতর, ফুটিয়া রয়েছে তাহে কমল বিস্তর, ফল ভারে অবনত হয়ে তরুগণ, নমস্কার ভূমিতলে করে ঘন ঘন, সুগণ বৃক্ষপরি উপবিষ্ট হয়ে, কলরব করে কত সানন্দ হৃদয়ে, মাধবী লতিকা যত বেরি সহকারে, আনন্দে করিছে স্থিতি প্রীতি সমাহারে, গন্ধর্ব কিন্নর সব করে বিচরণ, সবার হৃদয় সদা আনন্দে মগন, উদ্যানের শোভা কেবা বর্ণিবারে পারে, হেন স্থান নাহি আর ভুবন মাঝারে, রাত্রিকালে সদা চন্দ্র করে অবস্থিতি, কানন শোভিত করে চন্দ্রমার কীর্তি, শিখিকুল সদা বসি তরুণ উপরে, তালে তালে মন সুখে সদা নৃত্য করে, স্থানে স্থানে শোভে পুষ্প কাঞ্চন সমান, রজত সমান কত শোভে স্থানে স্থান, অঞ্জন সমান বর্ণ কোন পুষ্প ধরে, পীতবর্ণ কত পুষ্প কানন ভিতরে, স্থানে স্থানে লতাকুঞ্জ হতেছে শোভন, বসিলে চূড়ায় তথা তাপিত জীবন, এই রূপে বনশোভা দেখিতে দেখিতে, ভ্রমণ করিছে শিব দেবীর সহিতে, সঙ্গে সঙ্গে অনুগামী আছে গণগণ, মুখবাদ্য পক্ষবাদ্য করে ঘন ঘন, তখন গিরিজা সতী পুলকিত মনে, জিজ্ঞাসা করেন শিবে মধুর বচনে, উদ্যানের সভাপ্রভু করিছি দর্শন, এখন তোমার কাছে করি নিবেদন, ক্ষেত্রের মাহাত্ম্য পুনঃ কহ কৃপা করে, শুনিতে কৌতুকী বড় হতেছি অন্তরে, এতেক বচন শুনি দেব পঞ্চানন, কহিলেন শুনো শুনো করিব বর্ণন, গুচ্ছ হতে গুচ্ছ এই বারাণসী স্থান, ইহার প্রসাদে জীব লভে নির্বাণ, কত সিদ্ধ এই স্থানে করে অবস্থিতি, কেবা সংখ্যা করে তার শুনব শুনিতি, মমলোক অভিলাষী পূর্ণবানগণ, কত রূপ ধর্ম কর্ম করে সর্বক্ষণ, জিতেন্দ্রিয় পুরুষেরা সরল হৃদয়ে, যোগ অনুষ্ঠান করে সযতন হয়ে, দেখো দেখো কত পক্ষী করে বিচরণ, কলকণ্ঠে রব করে বিহঙ্গঙ্কন, দেখো দেখো প্রিয়তমে ওই সরোবরে, ফুটিয়া রয়েছে পদ্ম কিবা শোভা ধরে, এই স্থানে অপ্সরারা সদা সর্বক্ষণ, নিত্যগীত করি হয় পুলকে মগন, গন্ধর্ব সকলে হেথা করে অবস্থান, গান করি সদা তারা জোড়ায় পড়ান, বারাণসী পুণ্যক্ষেত্র মোর প্রিয় অতি, তাহার কারণ বলি শুনব পার্বতী, আমার পরম ভক্ত পুণ্যবানগণ, আমার উপরে মন করিয়া অর্পণ, পরম সুখেতে হেথা অবস্থিতি করে, এহেতু পরম প্রিয় জানিবে অন্তরে, এই স্থানে যারা যারা করে অবস্থান, অন্তিমে তাহারা পায় পরম নির্বাণ, গুচ্ছ হতে অতি গুচ্ছ এই বারাণসী, কি বলিব তব পাশে শুনব রূপসী, ইহার মাহাত্ম্য জানে ব্রহ্মাদি সবে, মম প্রিয়তম ক্ষেত্র জানিবেক ভবে,
যখন যখন পুরী আমি পরিদর্শন, আনন্দে আমার মন হয় নিমগ্ন। মহামুখ্য হয় দেবী থাকিলে এখানে, মহাক্ষেত্র নাম তাই কহিতব স্থানে। অবিমুক্ত নাম তাই বিদিত ভুবন, তোমার নিকটে দেবী করিনু কীর্তন। কুরুক্ষেত্রে গদাদ্বারে নৈমিষ উদ্যানে, পুষ্কর তীর্থেতে কিংবা অন্য তীর্থস্থানে, স্নানাদি পুণ্যকর্ম করিলে সাধন, মোক্ষ নাহি জীবগণ লভে কদাচন। এই স্থানে কেহ প্রাণ দিলে বিসর্জন, সেই পূর্ণে মুক্তি ভবে করয়ে অর্জন। প্রয়াগ হইতে শ্রেষ্ঠ এই স্থান হয়, জানিও পার্বতী থে নাহিক সংশয়। এই স্থানে যোগী যজ্ঞ করি সদাবাস, আরাধনা করে সদা ভগবতী প্রকাশ। করেছিল মমরূপ সতত ভাবনা, সে কারণে মহাসিদ্ধি লবে সেই জনা। এই স্থানে ধ্যান যোগ করিলে সাধন, পরম কৈবল্য হয় শাস্ত্রের বচন। দেবতা দুর্লভ স্থান বারাণসীপুরী, যোগীগণ সদাভাবে দিবা বিভাবরী। এই স্থানে মোক্ষ লাভ শাস্ত্রের বচন, অন্নধামে মুক্তি নাহি হয় কদাচন। কাশীধামে তপ করি কুবের যতনে, যক্ষ অধিপতি হল বুঝিবেক মনে। পরাশর সুতব্যাস যোগী মহোদয়, ইহার প্রসাদে সিদ্ধি পাইয়া অভয়। ইহার প্রসাদে তিনি পুরাণ প্রণেতা, বেদের বিভাগ কর্তা ধর্মের করতা। এই স্থানে বেদব্যাস করিনি বসতি, তার ফলে হন তিনি ঋষি অধিপতি। ইন্দ্রচন্দ্র বরুণাদি যত দেবগণ, কাশী উপাসনা করে হয় এক মন। অনন্য মনেতে তারা করিনি বসতি, দিবানিশি হৃদে ভাবে কোথা পশুপতি। আমার প্রসাদে ইন্দ্র দেবীর রাজন, পেয়েছে অমরাবতী অতি বিমোহন। চতুর্বর্ণ এই ধামে সদা করে বাস, জনপদ আছে হেথা হয়ে মহল্লাস। এই ধামে বাস করি আমার উপরে, মন প্রাণ জন সমর্পণ করে। দুর্লভ নির্বাণ পায় সেই সাধুজন, আমার বচন মিথ্যা নহে কদাচন। কাশীর মাহাত্ম কথা কি বলিব আর, যত বলি তত হয় ক্রমশ বিস্তার। সংক্ষেপে কহিনু ইহা তোমা পাশে সতী, গুজ্জ হতে গুজ্জ ইহা গুজ্জতম অতি। ইহা হতে গুপ্ত মম আর কিছু নাই, কহিলাম গুরুতত্ত্ব দেবী তব ঠাই। পরব্রহ্ম সম এই বারাণসীপুরী, পরম সুরম্য ইহা জানিবে সুন্দরী। এই রূপে কত কথা কহে পঞ্চানন, তারপর গিরিজারে করি সম্বোধন। কহিলেন শুনো শুনো ও পশু বদনে, একবার ফিরি দেখো আপন নয়নে। ওই দেখো যক্ষসুত ভক্তি সহকারে, দিবানিশি তপ করে থাকি অনাহারে। উহার উপরে দয়া কর বিতরণ, চলো চলো ওই স্থানে করি গো গমন। এত বলি পশুপতি পার্বতী সহিতে, উপনীত হন্তরা যক্ষ সন্নিহিতে। তথা গিয়া দেব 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 পঞ্চানন, যক্ষসুতে দিব্য চক্ষু করেন অর্পণ। কহিলেন শুনো শুনো যক্ষের নন্দন, বরদান হেতু আমি করি আগমন। চক্ষু মেলি দর্শন করহ আমারে, দিব্য চক্ষু সমর্পণ করিনু তোমারে। দেবীর এতেক বাক্য করিয়া শ্রবণ, পুলকে পূরিত হয় যক্ষের নন্দন। প্রণাম করিয়া পরে শিবের চরণে, করজোর করি রহে ভক্তিযুত মনে। ধীরে ধীরে মৃদু বাক্যে কহিল তখন, শুনো শুনো নিবেদন ওহে ভগবান। একমাত্র ভক্তি চাহি তোমার গোচরে, প্রয়োজন নাহি কিছু অন্য কোনো বরে। অবিমুক্তে সদা আমি করিনি বসতি, এই ভিক্ষা তব পাশে ও পশুপতি। এই মাত্র হৃদে আমি করিয়া কিঞ্চন, তব পদ অবিরত করিব দর্শন। এতেক বচন শুনি দেব পশুপতি, কহিলেন শুনো শুনো ওহে মহামতি। জরা মৃত্যু বিবর্জিত হয়ে সর্বক্ষণ, কাশীধামে থাকো তুমি আমার সদন। কণাধ্যক্ষ হবে শীঘ্র তুমি মোর বরে,
কহিলাম সার কথা তোমার গোচরে। সকলে সর্বদা পূজা করিবে তোমার, অজেয় হইবে তুমি কহিলাম সার। ক্ষেত্রপাল হবে তুমি আমার বচনে, মহাবল মহাসত্য জানিবেক মনে। মহাযোগী দণ্ডপাণি হবে মহাত্মন, তোমার সেবক সদা রবে দুইজন। অভ্রম সম্ভ্রম নামে সেই দোহে ধরে, তব আজ্ঞা শিরোমণি ধরিবে সাদরে। তোমার আদেশ তারা করিয়া গ্রহণ, করিবে লোকের মনে ভ্রম উৎপাদন। এত বলি দেবদেব শিব মহাজ্যোতি, চক্ষসুতে কৃপা বসে করি গণপতি। আপন আবাসে সুখে করেন গমন, কহিলাম দিব্য কথা সবার সদন। ভক্তি ভরে এই কথা যেই জন পড়ে, অথবা শ্রবণ করে একান্ত অন্তরে। শোক তাপ তার দেহে না রহে কখন, অন্তিমে সেজন যায় অমর ভুবন। পুরাণ কাহিনী এই কহিনু সবারে, আর কি শুনিতে বাঞ্ছা বলহ আমারে। পুরাণের সার এই শ্রী শিব পুরাণ, ইহার প্রসাদে নর সুরপুরে স্থান। ধন্যবাদ।